একটি কবিতা কোলাজ একটি আদিবাসী মেয়ে কলকাতা শহরে বেড়াতে এসেছিল সে দক্ষিণেশ্বর বেলুড় চিড়িয়াখানা ভিক্টোরিয়া ঘুরে সে যখন রবীন্দ্র সদনের সামনে এসে দাঁড়ালো দেখলো রবীন্দ্র সদনের সামনে হৈ হৈ ভিড় গান বাজনা কবিতা আদিবাসী মেয়েটি বলল বাবা মশাই না ধুলো মাটি ঘষটে ঘষটে আপনাদের কাছেই এইছি কি চক চিকন শহর বানিয়েছেন গো বাবুরা রুদ পুললে যোছনা লাগলে মনে হয় কাল কেউটে গা থেকে খসে পড়া রূপার তৈরি খান লম্বা খলস মনের উনানে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে চাল ডাল শাক পাতা তরি তরকারি কিছু নয় কিন্তু জল ফুটছে গায়ে বাবু এত ফের কেনে ও মা তুমি জানো না আজ রবি ঠাকুরের জন্মদিন আজ পঁচিশে বৈশাখ আজকে বৈশাখের ককড়ি পাঁচট দিন মাইকে ছামতে মুখ রাখে কি বলল ছোট ছেলাটো হুইজি শুধু বিঘা দুই ছেল মোর ভই আর সবি গেছে ঋণে ই ঠাকুর কবিটো ই সব কথা লিখছিলেন নাকি উনি বড় কবি ছিলেন গরিব ফোকাদের লিয়ে বেশ মিলাইছিলেন বাবু

সব কে ছে বিকাই ও গান গাডু বাডু জেঠেন হাওলে তে কিনে কুড়ি দশ টাকা সুদে মূলে হয়েছিল ছিল চৌদ্দা কুড়ি দিতে লাইলাম তো ঘর কটাই কে সাদা কাগজে বুড়া উঙলে টিপ ছাপ দিয়া কড়াই লিলে সব ই ঠাকুর কবিটো আমার কথা লিখেন নাই তোমার কথাও লিখেছেন তোমাকে নিয়ে গল্প লিখেছেন নিয়ে গল্প লিখছেন ঠাকুর গেরামে নিয়ে যাব শহরে তোকে লাচায় কোদায় ব্রিজ বানিয়ে সোয়া করায় রাস্তা বানিয়ে রোদে পোড়ায় সে চাত না সইব রবি ঠাকুর হ্যাঁ তুকে ই বসে গেরামে লিয়ে যাব গেরামে তোয়াল লাগবে কে ভালো মানুষ মোরা কালো কালো মাটির উঠান ঘরকে কে চলো শহর পানে আনা যাইতে দিব রবি ঠাকুর হে তুকে ই বসে খে গ্রামে যাব তুকে শহর দিব পীড়িত দিব কাঁঠাল পিড়ি দিব দিব করম ফুলের মালা দিব ফুলের দিব শাল মৌলের ছায়া দিব নাম ঠাকুর তোর কোন কথা না শুনব রবি ঠাকুর হে তুকি ই বসে খে গ্রামে নিয়ে যাব برش平